আমি জানতাম আমাদের বিচ্ছেদ হবে, কিন্তু এতটা রক্তাক্ত হবে সেই আলাদা হয়ে যাওয়া তা সত্যিই জানা ছিল না। তুমি চলে যাবে এটা জানতাম। তোমার হাসির আড়ালে জমে থাকা নীরবতা আমি আগেই টের পেয়েছিলাম। তবুও ভেবেছিলাম হয়তো একদিন ফিরে তাকাবে, হয়তো একবার বলবে, থেমে যাও, আমি এখনো আছি। কিন্তু তুমি চলে গেলে এমনভাবে, যেন আমি কোনোদিন ছিলামই না তোমার জীবনের পাতায়। আমি জানতাম আমাদের গল্পটা শেষ হবে, কিন্তু এতটা নিঃশব্দে, এতটা রক্তাক্তভাবে হবে তা জানতাম না। তুমি চলে গেলে আমি শুধু শুনলাম তোমার বিয়ে হয়ে গেছে। কোনো বিদায় নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু এক বোবা নীরবতা যা আজও বুকের ভিতর ঘুমড়ে কাঁদে। আজ হঠাৎ অনেক বছর পর তোমার সাথে দেখা, চোখে চোখ পড়ল, তোমার মুখে এক অচেনা প্রশান্তি, আমার চোখে পুরনো অভিজ্ঞতার ক্লান্তি। তুমি হয়তো ভাবলে সব ভুলে গেছি আমি। না, ভুলিনি, শুধু চাওয়ার অধিকারটা ছেড়ে দিয়েছি। তুমি এখন কারো ঘর, কারো নামের সঙ্গী, আর আমি সেই পুরনো দোয়া যা মুছে গেছে তোমার জীবনের তালিকা। তবুও বলি, তোমাকে আর চাই না, কাউকেই চাই না। তোমার জায়গাটা এখনো খালি এবং চিরকালই থাকবে, কারণ ভালোবাসা ছিল পবিত্র, ছিল নিঃস্বার্থ। সেজন্যে আজও কিছু অনুভব শুধু তোমার নামেই বন্দি। ভালোবাসি, কিন্তু দূর থেকে, চুপচাপ, নিঃশব্দে, তোমার ছায়া, স্মৃতির হিজাব গায়ে জড়িয়ে। ভালো থেকো তুমি, ভালো থেকো নতুনদের নিয়ে, ভালো থেকো পৃথিবী নিয়ে।